সবুজে ঘেরা এক শান্ত জঙ্গলে একটি ময়ূর বাস করত। তার নাম ছিল নীলরাজ। নীলরাজ ছিল খুবই সুন্দর। তার পেখমের রং ছিল নীল, সবুজ আর সোনালি আভায় ভরা। যখন সে পেখম মেলে নাচত, তখন মনে হতো আকাশের রঙিন রামধনু যেন মাটিতে নেমে এসেছে। জঙ্গলের সব পশুপাখি তার নাচ দেখে মুগ্ধ হয়ে যেত। কিন্তু নীলরাজের একটি খারাপ স্বভাব ছিল। সে নিজের সৌন্দর্য নিয়ে খুব অহংকার করত। সে ভাবত, জঙ্গলে তার মতো সুন্দর আর কেউ নেই। তাই সে অন্য প্রাণীদের ছোট করে কথা বলত। কাককে দেখলে বলত, তোমার গায়ের রং কত কালো। শালিককে বলত, তোমার গলায় তো কোনো রঙই নেই। এমনকি ছোট চড়ুইকেও সে তুচ্ছ করত। একদিন সকালে জঙ্গলে একটি নতুন পাখি এলো। সে ছিল একটি ধূসর রঙের সারস। তার নাম ছিল ধবল। ধবল খুব শান্ত আর ভদ্র স্বভাবের ছিল। সে সবার সঙ্গে মিষ্টি করে কথা বলত। ধবল যখন উড়ত, তখন তার ডানা দুটো আকাশে বড় করে ছড়িয়ে পড়ত। যদিও তার রং খুব সাধারণ ছিল, তবুও তার উড়ান ছিল দারুণ শক্তিশালী আর সুন্দর। নীলরাজ ধবলকে দেখে হেসে বলল, তোমার তো কোনো রঙই নেই। তুমি কি করে নিজেকে পাখি বলো? ধবল মৃদু হেসে উত্তর দিল, রঙে নয়, কাজে আর গুণে আসল পরিচয়। এই কথা শুনে নীলরাজ আরও রেগে গেল। সে মনে মনে ঠিক করল, সবাইকে দেখিয়ে দেবে যে সেই সেরা। কয়েকদিন পর জঙ্গলে ভয়ঙ্কর ঝড় উঠল। আকাশ কালো মেঘে ঢেকে গেল। প্রবল বাতাসে গাছগুলো দুলতে লাগল। ছোট পাখিরা ভয়ে কাঁপতে লাগল। অনেকেই নিরাপদ আশ্রয় খুঁজে পাচ্ছিল না। নীলরাজ তখন নিজের বড় পেখম নিয়ে গাছের নিচে দাঁড়িয়েছিল। কিন্তু তার পেখম এত বড় যে ঝড়ের হাওয়ায় সে ঠিকমতো উড়তেই পারছিল না। বরং তার ভারী পেখম তাকে আরও বিপদে ফেলল। অন্যদিকে ধবল শক্ত ডানা মেলে উড়ে উড়ে ছোট পাখিদের নিরাপদ জায়গায় নিয়ে যেতে লাগল। সে একবারে এক একটি পাখিকে তুলে উঁচু পাহাড়ের গুহায় পৌঁছে দিচ্ছিল। তার ডানার জোর আর সাহস দেখে সবাই অবাক হয়ে গেল। ঝড় থামার পর সবাই বুঝতে পারল, ধবল না থাকলে হয়তো অনেকেই বাঁচত না। নীলরাজ তখন লজ্জায় মাথা নিচু করেছিল। সে বুঝতে পারল, শুধু সুন্দর পেখম থাকলেই সেরা হওয়া যায় না। কাজে আর সাহসে আসল মর্যাদা। সে ধবলের কাছে গিয়ে বলল, আমাকে ক্ষমা করো। আমি তোমাকে অপমান করেছি। আজ বুঝলাম, বাহ্যিক সৌন্দর্য নয়, ভেতরের গুণই মানুষকে বড় করে তোলে। ধবল হাসিমুখে বলল, ভুল বুঝতে পারাই বড় গুণ। আমরা সবাই একে অপরের থেকে আলাদা, আর সেই ভিন্নতাই আমাদের শক্তি। সেই দিন থেকে নীলরাজ আর কখনো অহংকার করেনি। সে সবার সঙ্গে বন্ধুত্ব করে থাকতে লাগল। যখনই সে পেখম মেলে নাচত, তখন আর গর্ব নয়, কৃতজ্ঞতা থাকত তার মনে। জঙ্গলের প্রাণীরাও তাকে আবার ভালোবাসতে শুরু করল। তারা জানত, নীলরাজ এখন শুধু সুন্দর নয়, সে ভেতর থেকেও সুন্দর হয়ে উঠেছে। আর সেই জঙ্গল আবার আগের মতোই আনন্দে ভরে উঠল।